গালা রয়েছে, ওই কারণে এখন এই যে ত্রিশূলটা। হ্যালো ফ্রেন্ডস, আমি অপর্ণা এন্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি মিশো শাড়ি হল। তো কথার মতো কথা হচ্ছে যে আমি মিশো থেকে কিছু শাড়ি কিনেছিলাম, তো সেই শাড়িগুলো তোমাদের আমি দেখাতে চাইছি, কোয়ালিটিগুলো দেখাতে চাইছি যে কেমন কোয়ালিটি এসেছিল আর কত প্রাইস আমার নিয়েছিলাম। তো সব কটা শাড়ি এখন আমার কাছে নেই, যে কটা আছে আমার কাছে সে কটাই আমি তোমাদের রিভিউ দেওয়ার চেষ্টা করছি। কিছু শাড়ি আছে আমার ও বাড়িতে, তো ওই বাড়ির থেকে শাড়িগুলো আমার আনা হয়নি। তো এক ফার্স্ট আমি শুরু করছি ব্ল্যাক কালারের শাড়িটা। এটা একটা হ্যান্ডলুমের শাড়ি, দেখো গঙ্গা যমুনা পার, আর এইরকম ছোট ছোট গুটি করে কাজ করা। শাড়িটা পুরো নতুন, এখন আমি পরিনি, শাড়িটা কিনো। আর হ্যাঁ, এটা ব্লাউজ পিস কেটে আমি সেলাই করে রেখেছি। আর এই দেখো আঁচলে পম পম দেওয়া আছে। এই শাড়িটার দাম আমার পড়েছে 500। এটাকে পাশে রেখে দিয়ে পরে গুছিয়ে নেবো নেক্সট টাইম। এটা একটা বেনারসি সিল্ক, এটা বলা আছে, লেখা আছে, তো আমি জানি না বেনারসি সিল্ক কিনা, বাট শাড়িটা বিশ্বাস করবে না, এত সফট আর এত কমফোর্টেবল, মানে জাস্ট অসাধারণ। আমার খুব ভালো লেগেছে সেটার কালারটা, তো কিছু বলাই নেই। এর মধ্যে ছোট ছোট বলবো না, মাঝারি সাইজের বুটি করা আছে। দেখো এটা যে পিকক প্রিন্টেড, এটা যে ফ্লাওয়ার মোটিভ, আর পাটটা চওড়া পাড়, এটা উপরটা চওড়া, নিচটা এটা নিচটা চওড়া পাড়, ওর উপরটা হচ্ছে সরু পাড়। এই শাড়িটার দাম আমার পড়েছিল 876 রুপিস। এই যে শাড়ির আঁচলটা, আর এর ব্লাউজ পিস আমি কেটে ওর তৈরি করতে দিয়ে এসেছি, এখনো রেডি হয়নি। যখন রেডি হবে তোমাদের অবশ্যই দেখো, গায়ে তুলে দেখাচ্ছি। আর এই ব্লাউজ পিসটা কিন্তু রেড কালারের। কেমন লাগছে কিন্তু তোমরা কমেন্ট করবে যে শাড়িগুলো কেমন লাগলো তোমাদের। নেক্সট এই শাড়িটা তো সবার কাছে আছে আমি যতদূর জানি, মানে কি বলবো, এত কমফোর্টেবল আর হচ্ছে হ্যান্ডলুমের শাড়ি। এটা আমার মিশো থেকে নিয়ে পড়েছিল, এটার দাম পড়েছে মাত্র 300। তেমন কিছু নেই, এটা আমি সেদিনকে পরে একজনের বার্থডে দিয়ে গেছিলাম, তো কাদা লেগে গেছে, প্রচন্ড বৃষ্টি হয়েছে। এই হচ্ছে শাড়িটা, সিম্পল পুরো। এই ব্লাউজটা রেডি করা আছে আমার, আর এই হচ্ছে আঁচলটা। তোমরা তো সেই শাড়িটা সবাই জানো, দেখেছো, সচরাচর সবাইকে পরতে দেখেছো, আর এটা বাজারে তো অ্যাভেলেবল। কেমন লাগছে? তো নেক্সট এটাও আমার হ্যান্ডলুমের শাড়ি। এই শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি। এটার দামও পড়েছিল মাত্র 300 অনলি। এটারও ব্লাউজ পিস কাটাতে দেওয়া আছে। টোটাল শাড়িটা এরকম গোল্ডেন কালার আর রানী কালারের ওয়ার্ক করা আছে। গোটা পাট্টি বলে, আমি জানি না কি বলে, গোটা পাট্টি বলে। আর হ্যান্ডলুমের শাড়ি, চুপ করবে কি
আছে, বলতে দিতে পারতে সঠিক করে। তোমাদের দাদা, আমি শাড়িটা উল্টো দেখাচ্ছিলাম, উল্টো করে দেখাচ্ছিলাম, তোমার দাদা ভাই ঠিক করে দিল যে হ্যাঁ দেখাচ্ছে। তো এই হচ্ছে শাড়িটা, কালারটা আমার খুব পছন্দের কালার। আর এই ব্লাউজ পিসটা হচ্ছে রানী কালারের, এবং এই শাড়িটার ব্লাউজ পিসটা আমার আলাদা করে এসেছে, আলাদা করে বলতে আলাদা, মানে এই শাড়ির সঙ্গে অ্যাটাচ ছিল না। এটা দেখো কেমন লাগছে। নেক্সট এটাও মানে বলছে যে বেনারসি সিল্ক, বাট আমি জানি না বেনারসি সিল্ক না। তোমরা দেখো শাড়িটা জাস্ট, ও আগের শাড়িটা তোমাদের দেখাইনি না, গ্রিন কালারের শাড়িটা কতটা সফট, বাট ওটা সত্যিই সফট। আর এটার দামও আমার পড়েছে মাত্র 500। আর এই দেখো পুরো শাড়িটা তোমার সিলভার কালারের জড়িয়ে ওয়ার্ক করা। এটাও পার্ট, এখানে ওটা পাইনি যেরকম পার্ট, বাট এটাও এটাই আঁচল। আর এর ব্লাউজ পিসটা খুবই সিম্পল। কি বলবো তোমাদের, এই যে কালারটা দেখছো না, এই কালারের উপর জাস্ট এই পার্টটা বসানো। তো এটারও আমি ব্লাউজ পিস রেডি করতে দিয়ে এসেছি। তো আমাকে যে ব্লাউজ পিসটা রেডি করে দাও, ওনাকে ফোন করতে হয় যে দিদি ভাই আমার ব্লাউজটা রেডি করে দাও, বললেই কি রেডি করে দেয় ফটাফট। খুব সুন্দর আমার হাতের কাজ, আমার তো খুব পছন্দ হয় আমার হাতের কাজ। তো নেক্সট শাড়িটা হচ্ছে এটা একটি শিফন জর্জেট করা আছে জানটা। তো এর মধ্যে দেখো সিলভার কালারের জারি দেওয়া আছে, শাড়িটা পরলে যা লাগবে না অসাধারণ, খুব সুন্দর লাগে। আর এরকম আঁচড়াটা এরকম টাসেল টাইপের আছে। আমি না বুঝতে পারছি না শাড়িটা আমার কাছে ডিফেক্ট এসছে না ঠিকঠাক এসছে, আমি সত্যিই বুঝতে পারছি না। শাড়িটা যখন এসছে না আমি দেখে রেখে দিয়েছি, শাড়িটা খোলা হয়নি। তো দুঃখের বিষয় হচ্ছে কি শাড়িটা এইটা দেখতে পাচ্ছ ফুটো এসছে, ওটা আমার রিটার্ন করার কোনো ক্যাপাসিটি নেই। তো আমি ভাবছি যখন পরবো না বেশ জাস্ট এইখানটায় থাকবে, তো বোঝা যাবে না, সুতরাং আর চাপ। আর এই শাড়িটার ব্লাউজ ভেলভেটের উপর সিকোয়েন্সের কাজ, আর অনেক বেশ সুন্দর একটা ব্লাউজ। আর এটার দাম আমার পড়েছে অনলি 246 rupees। আর এই সব কটা শাড়ির মধ্যে আমার একটা শাড়ির দাম, সেটা হচ্ছে শুধু গ্রিন কালারের শাড়িটা, আর একটাও গ্রিন দাম না। আর আমার দাঁড়িয়ে দাম, আমি শাড়ি পরতে আমার খুব ভালো লাগে, বাট আমি শাড়ি ঠিক করে পরতে পারি না বলে আমি না শাড়ি পরতে চাই না, যে ততটা অ্যাভয়েড। আর শাড়ি পরে না আমি হাঁটতে পারি না। আর সব থেকে বড় বিষয় কি জানো তো, যখনই আমি শাড়ি পরি আমি না বুঝতে পারি না যে কি হলো আমার সঙ্গে শাড়িটা। মানে শাড়ি অন্য সব লোকে পরে, আমার থেকে রোগা মানুষ পরে, তাদেরও আমি শাড়ি পরা দেখি কত সুন্দর সেটিং করে, বেশ সেটিং হয়ে যায়। আমার থেকে মোটা মানুষ শাড়ি, তাদেরও খুব সুন্দর সেটিং হয় শাড়িটা। আমি শাড়ি পরলে মনে হয় যে সেই কোলা ব্যাগের মতো ফুলে রয়েছি, এরকম রয়েছে। আর শাড়ির কুচিগুলো ঠিক এরকম মানে ফুলের মতো ফুলে থাকে, এরকম থাকে আমি জানি। এই দুঃখে আমি শাড়ি পরি। আর সবাই কেমন শাড়ি পরে কুচিটা ঠিক এইখানটায় থাকে না, আমি শাড়ি পরলে কুচি এদিকটাই তো দেখছি না, কোন দিক থেকে যাই একেবারে চলে আসে সেদিকে, হ্যাঁ এই দিকটাই চলে আসে শাড়ি, যাই যে কয়েকদিন আসে। হ্যাঁ আমি খুব রেয়ার শাড়ি পরি, শাড়ি আমি পরতে পারি নাই বললে চলে। এখনো পর্যন্ত শাড়ি আঁচল পিন আপ করতে পারি না, কুচিটা জাস্ট একটু শিখেছি, তাও ঠিকঠাক করে দিতে পারি না। দেখেছি যখন শাড়ি পরে কুচি দিতে যায়, যখন দেখি সামনের কুচিটা উপর দিকে আর পেছনের কুচিগুলো নিচের দিকে, মানে সে উপর নিচে হয়ে যায়। তা ওই দেখে না নিজেই কেমন যেন লাগে,
কিরকম শাড়ি পরছে, মেয়েটিকে শাড়ি পরা বলে না অন্য কিছু। তো ওই সেই না আমি মানে ওই কষ্টে আমি শাড়ি পরতেই চাই। আমার যদি কেউ পরিয়ে দেয় তাই শাড়ি পরে আমি হাঁটতে আটকে আসি, তখন না খুব ভালো লাগে শাড়ি পারি না পরতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের ভিডিও ভালো লাগে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ তোমাদের হাতে পায়ে ধরে বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে নোটিফিকেশনটি অল করে দিও। আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে তোমরা প্লিজ কমেন্ট করো, লাইক শেয়ার তোমরা না করো তাও ভালো, প্লিজ কমেন্ট করো। যে কমেন্ট করো যে আমাকে আমি ভিডিওগুলো কেমন বানাচ্ছি, কি তোমাদের ভালো লাগছে কি ভালো লাগছে না, আমার কোনটা ফল্ট আছে, কোনটা করলে বেটার হয়, তোমরা সেগুলো আমাকে জানাও। জানালে আমি আমার ফল্টগুলো বুঝতে পারবো, আর ফল্টগুলো বুঝতে পারলে আমি সেগুলো থেকে আমি সেই ভুলগুলো ঠিক করার চেষ্টা করবো, যাতে তোমাদের সঙ্গে আমি ভালো আরো বেশি করে কানেক্টেড হতে পারি। তো চলো বাই। তোমাদের আমি মোটামুটি সব কিছুই দেখিয়েছি, বাট আমি ধনতেরাসে কি কিনেছি এটা আমি দেখাইনি, কারণ আমি দেখানোর মতো সময় পাইনি বললে ভুল হবে। সময় হয়তো পেয়েছি, বাট কোন ভিডিওতে দেখাবো কি দেখাবো এটা বুঝতে পারছি না, ওই কারণে তোমাদের আমি ধনতেরাসে কি কিনেছি এটা দেখাইনি। তো এখন তোমাদের আমি দেখাচ্ছি ধনতেরাসে আমি কি কিনেছি। তো এবছর আমার ধনতেরাসে রাশিফল অনুযায়ী দেখেছি আমার রূপো কেনার যোগ ছিল, এই কারণে আমি রূপো কিনেছি। তো তোমাদের আমি দেখাচ্ছি আমি কি কিনেছি। এই দেখো দুটো রূপোর বালা, দেখতে পাচ্ছ? দাঁড়াও, একটাই দেখাই, একই তো ডিজাইন। বুঝতে পারছি না ডিজাইনটা আসছে কিনা, তোমাদের আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। আর একটা জিনিস নিয়েছি, সেটা হলো হচ্ছে ছোট্ট একটা ত্রিশূল। এইখানে ত্রিশূলে ব্লায়ার আসে, ত্রিশূলটার এই যে ডামরু আর গালা রয়েছে, ওই কারণে এখন ওই গালাগুলো দেখা যাচ্ছে এখান দিয়ে। আমার অনেক দিনের শখ ছিল এরকম উপর একটা বালার, বাট সেটা ওই যে অক্সিডাইজের যে টাইপের বালাগুলো হয় না ওই টাইপের, বাট এটা পরলেও সুন্দর লাগে, খারাপ লাগে না।